দেখো এটা হচ্ছে নিরঙ্কারি পার্ক, আর নিরঙ্কারি পার্কের ভিতরে হচ্ছে দিল্লির অনেক বড় জায়গা, ঠিক আছে। তো বড় দেখতে গেলে হাতটা অনেক শান্তি আছে, আর গাছপালা ভর্তি। লেকিন যে গাছপালাই তো কাটিং ভালো দেখতে হবে। হাতটা লোক মর্নিং ওয়াক করতে বসে, ঠিক আছে। তো মর্নিং ওয়াক করতে আসলে মানুষের একটু মনে শান্তি भी হয়। সকাল সকাল ছেলেদের भी আছে, ছেলে মেয়েদের भी। আর খুবই ভালো দেখতে পাবে এদিকে भी।